চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের সামনে দুটি সময় আসে, একটি হলো বর্ষাকাল আর একটি হলো শীতকাল। এই দুই মৌসুমই দেখবেন অধিকাংশ মানুষ ঠান্ডা সর্দি কাশি সমস্যায় ভোগেন। তো তাদের জন্য আজকে আমার এই এপিসোড। তো এখানে আমরা ঠান্ডা সর্দি কাশির জন্য কোরআনে কারিমীভূত যে আমল রেখেছেন, যে আমল করলে এই ঠান্ডা সর্দি কাশি ভালো হয়ে যাবে, তো সে সম্পর্কেই আজকের আলোচনা। তো আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতর এই ঠান্ডা সর্দি কাশি এই সমস্যার জন্য দুটি শেফা রেখেছেন, দুটি আমল রেখেছেন। এই আমলগুলি আমরা আল্লাহ পাকের উপর পূর্ণ আস্থা রেখে, পূর্ণ ভরসা রেখে সওয়াবের নিয়তে আমল করব, তাহলেই এই সব সমস্যা আমাদের মাঝ থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আজকে আমরা এই আলোচনা করব, এটা খুবই ছোট একটি আমল, যা আমাদের জন্য কোনো বাধা বিপত্তি হবে না। কারণ অনেকেই দেখা যায়, অনেকে মনে করেন যেগুলো অনেক বড় আমল, এই কারণে অনেকে করতে চান না। তো আমি আপনাদের মাঝে ছোট ছোট আমলগুলো তুলে ধরার চেষ্টা করি। আর এইসব আমলগুলো হচ্ছে পরীক্ষিত আমল। আমাদের এই চ্যানেলের প্রত্যেকটা যে ভিডিও দেওয়া হয় এগুলো সবই পরীক্ষিত আমল। তো চলুন শুরু করা যাক সেই দুটি আমল সম্পর্কে। তো প্রথম যে আমল আল্লাহ পাক রেখেছেন, সে আমলটি হলো, যদি কারো ঠান্ডার কারণে হাঁচি বেশি আসে, তো 11 বার সূরা কাহাফের প্রথম আয়াতটি পড়া। এই প্রথম আয়াতটি কোনো খাবার বস্তুর মধ্যে পড়ে রোগীকে খাওয়াবে। তো আয়াতটি হলো, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। এই একটি মাত্র আয়াত। আচ্ছা, আল্লাহ পাক এরপর দ্বিতীয় যে আমলটি রেখেছেন, সে আমলটি হলো 3 বার সূরা ফাতিহা পড়ে সর্দি কাশির রোগীর উপর দম করা হলে ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা সবাই এই আমলগুলো বেশি বেশি করার চেষ্টা করবেন। এবং আমি বলেছিলাম যে এই আমলগুলি করবেন একমাত্র আল্লাহ পাকের উপর পূর্ণ ভরসা রেখে সওয়াবের নিয়তে আমল করবেন, তাহলে এই সব সমস্যা থেকে আপনারা খুবই অতি দ্রুত এখান থেকে বের হতে পারবেন ইনশাআল্লাহ। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। যদি অন্য কোনো রোগের শেফা যদি চান, সেগুলো কমেন্টস করে জানাবেন। আর আমাদের চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সুস্থ থাকুন। আল্লাহ